হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো সকলের ঈদ কেমন কাটলো, সবাই কেমন ঘোরাফেরা করলেন অবশ্যই জানাবেন। আর এখন আছে আমরা কাছের ট্র্যাক বেরিবাদ রোডে। এখন বাজে 11টা। দেখতে পারতেছেন আকাশে অনেকটা রোদ আর অনেকটা গরমও পড়েছে, তাই বন্ধুরা একটু বেরোয় পড়লাম দুপুর টাইমে ঘোরার উদ্দেশ্যে আর বাতাস খাওয়ার উদ্দেশ্যে। আর বেরিবাদের রুটে তো যারা চিনেন অবশ্যই জানেন অল টাইমই বাতাস থাকে, তো সেই জন্যই আসা। তো মনে হইতেছে আকাশের ভিউটা আজকে অনেক সুন্দর, দেখতে পারতেছি অনেকটাই সুন্দর। আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। তো চলুন সামনে গেলে হয়তো আরও সুন্দরভাবে দেখা যাবে। দুপুর টাইম থাকায় রোডটাও অনেকটা ফাঁকা। একটু বাইক নিয়ে রেস লাগা যাক একা একাই, কারণ সাথে কোনো বন্ধু বান্ধব বাইক নিয়ে আসে নাই। তো চলুন একটু গাড়িটা চালিয়ে দেখা যাক। ততক্ষণে রাইডটাকে এনজয় করতে থাকুন আর মজা নিতে থাকুন। ওয়াও, কি পরিবেশ! সত্যি অনেক সুন্দর লাগতেছে, কিন্তু রোডের দুই সাইড দিয়ে পাট করে রাখার কারণে একটু খারাপ লাগতেছে। তো চলুন সামনে হয়তো আরও ভালো পরিবেশ পাওয়া যাবে, সামনে যেয়ে দেখি। ওয়াও, কি ভিউ ভাই, লক্ষ টাকার ভিউ! আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, কিন্তু সত্যি আজকে আকাশের ভিউটা অনেক সুন্দর। তো ফাইনালি আমরা বাইক থেকে নামলাম। তো দেখতে পারতেছেন আকাশটা কত সুন্দর। বাইকে থাকা অবস্থায় আপনারা দেখতে পারছেন কিনা জানি না। সত্যিই আমাদের কাছে আকাশটাকে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। তো চলুন কিছু শট দেখা যাক। তো আপনারা কিছু শর্ট তো দেখলেনই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এখন বাসার দিকে যাইতেছি, কারণ অনেকটা টাইম হয়ে গেছে আসছি। আজান দিচ্ছে, জোহরের আজান, তাই বাসায় যেয়ে গোসল করতে হবে, খাইতে হবে। তো দেখতে পারতেছেন যে বেরিবাদের রোড অনেকটাই ফাঁকা, কারণ দুপুর টাইমে লোকজন নর্মালি আসে না, বিকালে আসে সবাই ঘুরতে। তো বিকালে অনেক কাপল দেখা যায় বেরিবাদে আসলে। আজকে শুধু দুপুর টাইমে একটা কাপল দেখতে পারলাম। তো দেখতেছেন এই যে বাইকে, সামনের বাইকটা হয়তো আমার সাথে রেস লাগছে। ভাই বইলে রেস লাগ, সাইডে দিতে চাইতেছে না, কতক্ষণ ধরে দেখতেছি। তো যাই হোক, আই হোপ আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনাদের সাপোর্ট পাইলে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারবো, কারণ প্রথম নর্মালি ভালো ভিডিও হবে না, আমিও জানি আপনারাও জানেন। তো আশা করি আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারবো আপনাদের সাপোর্ট পাইলে। সামনে একটা গাড়ি উল্টা সাইডে দাঁড়ায় পিক তুলতেছে, ভাই মানুষের কি জ্ঞান! যাই হোক, সবাই দিক থেকে সবাই সঠিকভাবে চললেই হবে, মানুষের জ্ঞান থাকা উচিত। কেউ তো এসে মাইরেও দিতে পারে, তাই না? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।